শুনতে পাইলাম ওইখানে। ভাই ধরা পড়ছে নাকি? হ্যাঁ, ধরা তো পড়ছে মনে হয়। চলন তো চলন তো চলন তো চলন তো চলন তো দেখি কি অবস্থা। দেখুন দর্শকরা, সত্যি একটা একবারে এটা অসম্ভব একটা বিষয়। দেখেন আমাদের এখানে একটা ধরা পড়ছে। কি ধরা পড়ছে ভাই? এটা দেখেন তো কি পাখি। দেখি পাখিটা একটু দেন তো, আমার হাতে দেন তো। আচ্ছা আচ্ছা, সুন্দর একটা পাখি ধরা পড়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা অনেক চমৎকার, এবং সেই সাউন্ড শুনে, এই শব্দ শুনেই এখানে চলে এসেছে। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। গ্রিন ন্যাশনাল ভোগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি গ্রামীণ পদ্ধতিতে পাখি শিকার করার কিছু কৌশল। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাদিকুল ইসলাম, আপনার পাখি মারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকবৃন্দ, আমরা আজকে একজন নতুন লোকের সাথে পরিচিত হলাম। ভাইয়ের নাম হচ্ছে সাদিকুল ভাই, যিনি প্রত্যেক দিন বিকালবেলা এভাবে পাখি শিকার করে, এবং পাখি শিকার করা আসলে একটা খুব মজাদার বিষয়। চলুন আজকে আমরা সাদিকুল ভাইয়ের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত সময় দিব, এবং পাখি মারা সাদিকুল ভাই সহ আমরা দুজনে আজকে আসলাম। আমরা আজকে ফানটা বসাবো এবং এখান থেকে একটা পাখি মারার চেষ্টা করব। ভাই, এটাতে পাখি এবং পাতি হাঁস শুনছি, পাতি হাঁস এগুলো বিভিন্ন প্রজাতির অতিথি পাখিগুলো এখানে ধরা পড়ে। কাঠামোটা চারকোনা একটা কাঠামো। এখানে সুতো দিয়ে হালকা করে এই যে চারকোনা একটা কাঠামো, এর ভেতরে পাখি ধরা পড়ে। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভেতরটা ফাঁকা, এখানে ফাঁকা, কোনো খাবার নাই, কোনো বকশি নাই, আবার এটার শব্দ দেওয়া হয়। সেটা কিসের মাধ্যমে দেওয়া হয়? বক্সের মাধ্যমে না? আপনার দেখি আপনার তাহলে বক্সের মাধ্যমে এই পাখিটার সাউন্ড আপনারা এখানে দিয়ে থাকেন না? আচ্ছা, বক্সের আপনি সাউন্ডটা একটু প্লে করেন তো দেখি কিরকম সাউন্ড। ওই আবার এটা মোবাইল থেকে পরিচালনা করা হয়। গ্রামীণ পরিবেশে পাখি ধরার একটা খুবই জনপ্রিয় একটা উপায় এটা। এই যে এখানে সাউন্ড দেওয়া হয়েছে, এই সাউন্ড শুনে পরে আমরা এটা বসানোর চিন্তা ভাবনা করতেছি। একটা ভালো উপযুক্ত জায়গা দেখে আমরা এটাকে স্থাপন করব। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা ভালো জায়গা পাইলাম, মানে এই জায়গাটাতে আমরা এটা স্থাপন করব, বসাবো। একটা ভালো জায়গায় আমরা এটা স্থাপন করব। আর মাছের এখানে জলপ্রপাতে এখানে সম্ভাবনা একটু বেশি, তাই এখানেই বসানো হইল। এবার এখানে সাউন্ড দিতে হবে নাকি? দেন বক্সটা মোবাইল দিয়ে আমরা এখন এখানে ভয়েস একটা মিউজিক প্লে করব।
মধ্যে আমরা একটা পাখি ধরে ফেলবো। আচ্ছা চলুন দর্শকরা, আমরা 10-15 মিনিট অপেক্ষা করি। আচ্ছা, আমরা 10-15 মিনিট অপেক্ষা করার জন্য এটা বসায় রাখলাম। ওই যে সাইডে এটা শব্দ হচ্ছে, আমরা সাইডে গিয়ে একটু লুকাই সবাই। আমরা অনেকক্ষণ থেকেই অপেক্ষায় আছি, প্রায় 10 থেকে 15 মিনিট আমাদের হয়ে গেল। একটা শব্দ শুনতে পাইলাম ওইখানে। ভাই ধরা পড়ছে নাকি? হ্যাঁ, ধরা তো পড়ছে মনে হয়। চলন্ত দেখি কি অবস্থা। দেখুন দর্শকরা, সত্যি একবারে এটা অসম্ভব একটা বিষয়। দেখেন আমাদের এখানে একটা ধরা পড়ছে। কি ধরা পড়ছে ভাই, এটা দেখেন তো কি পাখি। একটা বিষয়, একটা পাখি ধরা পড়েছে অলরেডি। পাখিটা গলায় গলায় আটকা পড়ছে না? গলায় আটকা পড়ছে। এটা কি পাখি? কি পাখি এটা? ডাইট। ডাইক পাখি নাকি? আচ্ছা আচ্ছা, দেখি দেখি। বিভিন্ন ফানের মাধ্যমে কিভাবে সাউন্ড এবং বিভিন্ন শব্দের মাধ্যমে কিভাবে একটা পাখি মারা হয়। এটাকে আবারও বসায় রাখবেন একটা নতুন ধরার জন্য? আচ্ছা ঠিক আছে। আজকের এপিসোড বন্ধুরা এখান থেকেই সমাপ্তি। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ছোট ভাই আমার পাখি মেরে বাসায় চলে যাচ্ছে সুন্দরভাবে তারা।